হ্যালো এভরিওয়ান। সো আমাকে রিসেন্টলি অনেকে কোয়েশ্চেন করেছে, আমি একটা ভলেন্টিয়ারিং প্রোগ্রামের ফটো দিয়েছিলাম স্টোরিতেও, অ্যান্ড দিস ইজ হোয়াট ওয়াজ গোয়িং অন অ্যান্ড আই এম গোনা টক অ্যাবাউট ইট ইন দিস রিল। সো আমাদেরকে আই ওয়াজ ইনভাইটেড বাই WWF উইথ Emirates Nature ফর ভলেন্টিয়ারিং প্রোগ্রাম। সো আমাকে অফিস থেকে গাড়ি পাঠানো হয়েছিল, অ্যান্ড সকাল সকাল প্রায় 6:30, অ্যান্ড উই স্টার্টেড। সো আই স্টপড হিয়ার একটু লাইট কিছু খাওয়ার জন্য বিকজ আই ওয়াজ হাংরি, অ্যান্ড দেন উই স্টার্টেড টুয়ার্ডস ফুজারা। সো আমরা চলে আসলাম এখন, লেটস সি হাউ ইট গোস। এখন বাজে সকাল 7টা। We are a bit late, but let's see. And here we are. So এখানে আমাদের ফার্স্টে আমাদের রেজিস্ট্রেশন করা ছিল, so they enlisted our name that we are here, and they divided us into two groups. So রেজিস্ট্রেশন হওয়ার পর আমাদেরকে দুইটা গ্রুপে ডিভাইড করা হয়েছে। একটা গ্রুপ কী করছিল, একটা গ্রুপ প্ল্যান্টিং করছিল, বিকজ ওখানে ফার্মার্সদের জন্য, সো দ্যাট দে ক্যান গ্রেট অয়েল ফ্রম দ্যাট। আদার গ্রুপ ওয়াজ গিভেন দ্য টাস্ক অফ ক্লিয়ারিং আলফালাজ। আলফালাজটা কি, যেটা হচ্ছে ওয়াদি থেকে পানি এসে ওই সুড়ঙ্গ টাইপ ওটা দিয়ে বিভিন্ন ফার্মে পানিটা যায়। সো অনেক বৃষ্টি হওয়াতে ওই ফার্মটাতে ওই পানি যাচ্ছিল না, অ্যান্ড দ্য ওয়াটারওয়ে ওয়াজ ব্লকড। সো ফার্মার্সরা পানি পাচ্ছিল না, অ্যান্ড দ্যাট ওয়াজ আওয়ার টাস্ক টু ক্লিয়ার আপ আলফালাজ। সো আমরা যেহেতু এটা we are well built, so they gave us the more tougher work than planting the trees, and we were happy to do it. অ্যান্ড ওটার জন্য আমি জানতাম না আমাদের এই পানির জায়গাটা ক্রস করতে হবে। সো আই ওয়াজ নট, আমি জুতো পরে আসছিলাম, অ্যান্ড আই ডিডন্ট ওয়ান্টেড টু গেট ওয়েট। সো আমি এটা হাতে নিয়ে ক্রস করছিলাম, অ্যান্ড উইল সি আমি কীভাবে ক্রস করছিলাম। সো উনি আমাদের যে ভদ্রলোক দেখাচ্ছে, হি ওয়াজ আওয়ার গাইড, হি ওয়াজ গাইডিং আস হোয়াট টু ডু অ্যান্ড উইচ ওয়ে টু গো। অ্যান্ড এটা আমাদের এখন ক্রস করতে হবে, বাট আমার জুতা পরা আছে। আই ওয়াজ লুকিং ফর দ্য শর্টেস্ট ওয়ে টু ক্রস দ্য ওয়াটারওয়ে। সো আমি জুতোটা খুলে ফেলেছি। এভরিওয়ান ওয়াজ ওয়ারিং শু অ্যান্ড দে ওয়ার ক্রসিং। সো আমি জুতোটা খুলে পার হতে চাচ্ছিলাম, বাট দ্য প্রবলেম ইজ ওখানে অনেক বড় শক্ত শক্ত ওখানে পাথর ছিল যেগুলো আমার পায়ে লাগছিল। ইট ওয়াজ হার্টিং অ্যান্ড অনেক জায়গায় স্লিপ করছিল। সো আই ওয়াজ টেকিং দ্য স্টিক টু গেট দ্য সাপোর্ট, বাট পায়ে অনেক ব্যথা লাগছিল। বাট আই ডিডন্ট ওয়ান্ট টু ফার্স্ট পার্ট আমরা এই যে ফালাজ ক্লিয়ার করছি। সো দেয়ার আর টু পার্টস, লেটস সি। সো এখন প্রায় এটা ক্লিয়ার হচ্ছে, দেখা যাচ্ছে ইটস গেটিং ক্লিয়ার। সো এটা ক্লিয়ার হলে কি হবে, ওয়াদি থেকে যে পানিগুলো আসছে ওগুলা আশেপাশে ফার্ম হাউসগুলোতে ফ্লো হতে পারবে। এখন বৃষ্টির জন্য এখানে আটকে গিয়েছে পানি, সো পানি ফ্লো হতে পারছে না। সো ইটস ভেরি ইম্পর্টেন্ট পানিগুলো যে আশেপাশে ফার্ম হাউসগুলোতে যায় ওয়াদি থেকে, সো ওই চ্যানেলটাই ক্লিয়ার করা হচ্ছে। সো এটা অলমোস্ট ক্লিয়ার হয়েছে, অলমোস্ট ক্লিয়ার হয়েছে, আরও একটা ক্লিয়ার ওইদিকে ক্লিয়ার করতে হবে, অ্যান্ড দেন লেটস সি কত দূর যায়। সো এটাই হচ্ছিল। সো আমরা আর ফালাজ ক্লিয়ার করছিলাম সবাই মিলে, অ্যান্ড অনেক জায়গাতে ওরা আমাকে বলছে ওরকম পোকা আছে, সো টু বি কেয়ারফুল। সো দে গিভেন আস দি অল দ্য ইকুইপমেন্টস অ্যান্ড দ্য গ্লাভস টু ডু দ্য ওয়ার্ক। সো এটাই, সো আমরা করতে শুরু করে দিয়েছি। এখানে এই ফুডস হচ্ছে ওরা আসলে গ্রো করছিল। এই গাছটা হচ্ছে রুট, এটা মাটির নিচে দেওয়ার পর ইট টার্নস আউট টু বি আ প্লান্ট, অ্যান্ড এখান থেকে অয়েল কালেক্ট করা হয়। আসলে এই গাছটাই তারা লাগিয়েছে, এখান থেকে অয়েল বের হয় ওয়েন ইট গ্রোজ আপ। সো এটা হচ্ছে গাছটার রুট। এটার এক্স্যাক্ট নামটা আমি জানি না, আই ফরগট, দে হ্যাভ টোল্ড মি বাট আই ফরগট। সো ফালাজ ক্লিয়ারিং চলছে, ইট ওয়াজন্ট অ্যাজ ইজি অ্যাজ ইট সিমস। বেশ কষ্ট হয়েছিল, বড় বড় পাথর ছিল ওখানে, ওগুলোকে আগে রিমুভ করতে হয়েছে, দেন উই হ্যাড টু ক্লিয়ার দি ফালাজ সো দ্যাট দ্য ওয়াটার ক্যান ফ্লো থ্রু ইট। So everyone was really helpful. It was a good networking idea. সবার সাথে আর্নিং করেছে, প্লাস এটা হচ্ছে কারো কমিউনিটিতে আমি যদি অ্যাড করতে পারি, ইটস আ প্লেজার। সো আবার আমরা যখন ব্যাক করছি আবার আমার ক্রস করতে হচ্ছিল। সো ওয়ান অফ মাই কলিগ ওয়াজ ট্রাইং টু হেল্প মি টু ক্রস, অ্যান্ড বাট এটাই আবার পায়ে খুব ব্যথা লাগছিল, বিকজ আমি জুতো পরিনি, অন্যরা সব জুতো পরে ক্রস করছে কীভাবে আমি জানি না, বিকজ আই ডিডন্ট ওয়ান্ট মাই শু টু গেট ওয়েট। সো এভাবেই ক্রস করে ফেললাম, বাট রাতে যখন আমি ব্যাক করেছি তখন আমার পায়ে অনেক ব্যথা ছিল। আই ওয়ান্টেড টু ওয়্যার শর্টস, বাট আমি আবার চিন্তা করলাম ওখানে পোকা টোকা। তো এখন শেষ করলাম, বেটার টাইম টু গো ব্যাক। আমাদের গাড়ি অলরেডি চলে এসছে।
তো দ্যাট ওয়াজ ইট। আমরা ব্যাক করছিলাম, সো আমার গাড়ি ওয়েট করছিল, হি ওয়াজ ওয়েটিং। সো এখন আবার গোয়িং ব্যাক টুয়ার্ডস হোম। অনেক টায়ার্ড আমরা সবাই, অনেক লাইক উই ওয়ার ভেরি স্লিপি, উই ডিডন্ট স্লিপ অল নাইট, অ্যান্ড দ্যাট ওয়াজ ইট।